আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। হোয়াটসঅ্যাপে কল দিলে মোবাইলের যে রিংটোন সেই রিংটোনই বাজে এবং আপনার মোবাইল নাম্বারে কল দিলে আপনার মোবাইলে যে রিংটোন সেভ করা সেই একই রিংটোন বাজে। তো আজকের ভিডিওতে দেখাবো হোয়াটসঅ্যাপের রিংটোন কিভাবে চেঞ্জ করবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। তো হোয়াটসঅ্যাপে রিংটোন সেট করার জন্য বা চেঞ্জ করার জন্য আপনি হোয়াটসঅ্যাপে চলে যাবেন। হোয়াটসঅ্যাপে চলে যাওয়ার পর কর্নারে আপনি থ্রি ডট মেনু দেখতে পাচ্ছেন বা থ্রি ডট আইকন, সেই থ্রি ডট আইকনের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি সেটিংস নামে একটু অপশন দেখতে পাচ্ছেন, সেই সেটিংস অপশনের উপর আপনি আবার ক্লিক করে দিবেন। তো সেটিংস অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনি নিচে এখানে দেখতে পাচ্ছেন নোটিফিকেশন নামে একটু অপশন, সেই নোটিফিকেশন অপশনের উপর ক্লিক করে দিবেন। তো নোটিফিকেশন অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনি স্ক্রল ডাউন করে নিচের দিকে যাবেন। তো নিচের দিকে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এই রিংটোন নামে একটু অপশন, উপরে লেখা আছে কল। সেই রিংটোন অপশনের উপর আপনি আবার ক্লিক করে দিবেন। তো রিংটোন অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন সাউন্ড, রেকর্ড, ফাইল, মিউজিক, থিম। তো এখানে যে মিউজিক দেখুন লেখা আছে, মিউজিকে ক্লিক করলে কিন্তু আপনার মিউজিক প্লেয়ারে ক্লিক করলে কিন্তু আপনি আপনার প্লেয়ারে যে আপনি গান শোনেন বা রিংটোন শোনেন ওইখানে নিয়ে যাবে, ওইখান থেকে আপনি সেট করতে পারবেন। তারপর এখানে লেখা আছে ফাইল ম্যানেজার, আপনি এখান থেকে এই ফাইল ম্যানেজারে ক্লিক করলে আপনি সরাসরি আপনাকে নিয়ে যাবে, আপনি যে ফাইলে গান রাখছেন বা রিংটোন রাখছেন নিজস্ব রিংটোন ওগুলোতে নিয়ে যাবে। তো এখানে লেখা আছে রেকর্ড, আপনি যদি কোনো গান বা কথা রেকর্ড করে ওইটা আপনি রিংটোন হিসেবে দিতে চান ওই রেকর্ডে ক্লিক করলে কিন্তু দিতে পারবেন। তো এখন আপনি এই যে সাউন্ড লেখা আছে এই সাউন্ডের উপর ক্লিক করলাম। তো সাউন্ডের উপর ক্লিক করার পর এখানে আপনি আপনার মোবাইলের যত রিংটোন আছে সবগুলো কিন্তু এখানে শো করতেছে। তো আপনি এখান থেকে যদি চেঞ্জ করতে চান তাহলে আমি দেখাই আপনাদেরকে, এই যে আমি এটি দিব ব্লিং, এটির উপর ক্লিক করলাম। ক্লিক করার পর নিচে দেখুন লেখা আছে ওকে, সে ওকের উপর ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন ব্লিং আমার এই রিংটোনটি সেভ হয়ে গেল। এখন আমি যদি অন্য একটা রিংটোন সেভ করতে চাই নিজের পছন্দ মতো গান, আমি ফাইল ম্যানেজারে ক্লিক করলাম। ফাইল ম্যানেজারে ক্লিক করার পর এখানে দেখুন অসংখ্য অসংখ্য কিন্তু এই রিংটোন বা গান আছে, আপনি এখান থেকে যে কোনো একটা দিয়ে দিতে পারবেন। তো আমি এই যে এই গানটি দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পর ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে নিচে দেখুন লেখা আছে ওকে, সে ওকে তো ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখুন এই গানটি কিন্তু এখানে সেট হয়ে গেল বা রিংটোনটি সেট হয়ে গেল, চেঞ্জ হয়ে গেল। তো ভিডিওটা যে পর্যন্তই, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।